নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি একদম বিন্দাস আছি। আমার চ্যানেল পিউ অ্যান্ড পিহুজ ব্লগ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের একটা অন্যরকম টপিক নিয়ে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আজকের যে টপিকটা নিয়ে এসেছি, আমার মনে হয় এটা প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা পেরেন্টের মধ্যে খুবই একটা চিন্তার বিষয়। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বাচ্চাদের সর্দি কাশি হয়ে গেলে সেটা আমরা ঠিক করব কি করে, ঘরোয়া উপায়। এবারে বাচ্চাদেরকে আমরা প্রত্যেকটা বাবা মাই চাই যাতে বেবিদেরকে অ্যান্টিবায়োটিক না দেওয়া হয়। ওষুধটা যতটা সম্ভব কম ব্যবহার করা হলে খুবই ভালো বেবিদের জন্য। বড়দের আমাদের যেমন একটু গলা ব্যথা করলে, কাশি হলে, হাঁচি হলে, একটু গাটা জ্বর জ্বর হলে তখন আমরা কি করি, ঘরোয়া পদ্ধতিতে একটু আদা খেয়ে নিলাম, নুন জল গার্গেল করলাম, অথবা মধু খেয়ে নিলাম, তুলসী পাতার রস খেলাম, তাতেই আমাদের অনেকটাই রিলিফ হয়ে যায়। তো বেবিদের ক্ষেত্রেও তেমনই, বেবিদের ক্ষেত্রেও ঠিকই তেমনই কিছু কিছু, সমস্ত কিছুই নয়, তবে কিছু কিছু ঘরোয়া পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করলে বেবিদেরও অনেকটা রিলিফ পাওয়া যায়। তবে আমি শিওর করে বলতে পারি যেসব টিপসগুলো আজকের বলবো সেগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, স্টেপ বাই স্টেপ দরকার নেই, যেইগুলো দরকার, যেগুলো মনে হয় হ্যাঁ এটা করলে ঠিক হবে, তোমরা সেটা যদি ঠিক সময়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদেরকে বেবিদেরকে নিয়ে ডক্টরের কাছে যেতেই হবে না। তো আজকের সেই টপিক নিয়ে আলোচনা করব। বেবিদের সর্দি কাশি হলে আমরা কিভাবে অ্যান্টিবায়োটিক না দিয়ে, কোনো ওষুধ না খাইয়ে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে সেটা ঠিক করতে পারি। তো ভিডিওটি শুরু করার আগে সবথেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস সেটা মনে করিয়ে দিই, তোমরা বারবারই ভুলে যাও। সেটি হলো তোমরা ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না, অনেকে ভিডিও দেখোই না। তো নিচে লাল লাল বাটনটায় যে সাবস্ক্রাইব লেখা আছে ওটা প্রেস করে পাশে যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিলেই হবে। তো চলো, প্রথম টিপস হলো ব্রেস্টফিড এমন একটা জিনিস যেটা ওষুধের থেকেও যেটা মারাত্মকভাবে কাজ করে। ওর মধ্যে থাকে অ্যান্টিবডি, যেটা বেবিদের খুবই অসুস্থ কম হতে সাহায্য করে। বেবিরা খুব কম অসুস্থ হয় যে বেবিরা 1 বছর পর্যন্ত, যে বেবিরা ব্রেস্ট ফিডিং করে, মায়ের ব্রেস্ট ফিডিং করে, সলিড ফুড ছাড়াও ব্রেস্ট ফিডিংয়ের উপর নির্ভর, সে বেবিরা খুবই কম অসুস্থ হয়। তো সব সময় না হলেও বেবিরা অসুস্থ হলে তোমরা অবশ্যই ওই টাইমটা অন্তত ব্রেস্ট ফিডিং করিও, তাহলে বেবিরা সুস্থ থাকবে। কারণ ওর মধ্যে থাকে অ্যান্টিবডি, ওর থেকে আর কিছুই হয় না, ওর থেকে ভালো আর কিছুই হয় না। এটা হলো প্রথম টিপস। দ্বিতীয় টিপসটি হলো স্টিম। বেবিদের যদি হুট করে যদি সর্দি কাশি হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, তাহলে আমরা বেবিদেরকে স্টিম দিতে পারি। আমাদের যখন ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, হাঁচি আসে, তখন আমরা কি করি, একটা কোনো পাত্রে জল বসিয়ে তার যে ভাপটা, তার স্টিমটা আমরা নেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের মধ্যে যে সিস্টেমগুলো থাকে যেগুলো বন্ধ হয়ে যায় সেগুলো ইমিডিয়েট খুলে যায়। তাহলে কি হয়, আমাদেরও অনেকটা সুস্থ মনে হয়। তো বেবিদের ক্ষেত্রেও সেরকম তোমরা স্টিমার ইউজ করতে পারো, স্টিমার কিনতে পাওয়া যায়। ওটা রুমের মধ্যে লাগিয়ে রুমটা বন্ধ করে স্টিমটা রুমের ভেতর ভর্তি হয়ে যাবে, ওইখানে বেবিদের নিয়ে খেললে স্টিমটা বেবিদের মধ্যে যাবে, তখন কি হবে, বেবিদের অনেকটাই খুবই কমফোর্টেবল মনে হবে। তাছাড়া অনেকে স্টিমার অ্যাফোর্ডেবল মনে না করতে পারে, স্টিমার কিনতেও না পারে, আর একটা কাজ করতে পারো, এখন তো অনেকের বাড়িতেই গিজার থাকে, তো তোমরা এক কাজ করতে পারো, গিজার অন করে নল খুলে দিও। নল খুলে দিলে যে গরম জলটা বেরোবে, বাথরুমে দরজা লাগিয়ে দিও, যে গরম জলটা বেরোবে ওই গরম জলের ভাপেই স্টিম তৈরি হয়ে যাবে বাথরুমের ভেতর। তখন তোমরা বেবিদেরকে বাথরুমের ভেতর নিয়ে গিয়ে খেলাতে পারো, ওর মধ্যে দিয়ে বেবিদের স্টিমটা ভেতরে যাবে, তখন কি হবে, ভেতরে যে সিস্টেমগুলো ব্লক হয়ে আছে সেগুলো খুলে যাবে, তো বেবিদের অনেকটাই রিলিফ মিলবে। তো সেকেন্ড টিপস হলো স্টিম।
আর স্টিমের পরে থার্ড টিপসটি যেটি হলো সেটি হলো মাসাজ। আমি বডি মাসাজের কথা কিন্তু বলছি না, আমি যে মাসাজটার কথা বলছি সেটা হলো অয়েল মাসাজ। তো তোমাদের বেবিদের যদি হয়তো দেখতে পাচ্ছ রিসেন্টলি হয়তো বেবিদের ঠান্ডা লেগে গেছে, হয়তো বুঝতে পারছো, ঠিক সেই সময় যদি তোমরা সর্ষে তেলের মধ্যে 1/4 কাপ সর্ষে তেল গরম হলে ওটা গ্যাসের মধ্যে গরম করে ওর মধ্যে 3-4 কোয়া রসুন দিয়ে দিও। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে ওতে 1 চামচ জোয়ান দিয়ে দিও। জোয়ানটা যখন দুটোই যখন ব্রাউন কালার হয়ে যাবে, তবে হ্যাঁ মনে রাখবে দুটো যেন কালো না হয়ে যায়, তাহলে কিন্তু ওর কোনো উপকারই পাবে না। দুটো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন বন্ধ করে দিও। বন্ধ করে দিয়ে হালকা গরম যেন না থাকে, কারণ বেবিদের স্কিন খুবই সেনসিটিভ, পুড়ে যেতে পারে। তাই হালকা গরম থাকলে তখন তোমরা কি করবে, এই যে দুটো তালুতে ছাতিতে ব্যাকে এবং পায়ের যে নিচের পোর্শনে, এই নিচের পোর্শনে তোমরা তেলটা ভালোভাবে ম্যাসেজ করে দিও। ম্যাসেজ করার পরে দুটো হাতে পায়ে সোক্স পরিয়ে দিও, মোজা পরিয়ে দিও এবং কভার করে দিও ছাতি আর ব্যাক পিঠে। 1/2 ঘন্টা ফ্যান চালাবে না, 1/2 ঘন্টা। ওতেই কি হবে, ওই গরমেই ভেতরে যদি কফ জমা হয়ে থাকে ওই কফগুলো তরল করে বেবির পরের দিন হয় নাক দিয়ে না হলে পটির থ্রু দিয়ে ওটা বেরিয়ে যাবে। তবে যারা এসি ইউজ করো আমি আমি বলবো তারা 2 ঘন্টা অন্তত এসির মধ্যে বাচ্চাকে যাতে না নিয়ে যাওয়া যায়, তাহলে খুবই ভালো হবে। এটা তোমরা অন্তত করে দেখো। আমি এটা সবসময় পিহুর ওপর অ্যাপ্লাই করি, আমার জন্য এটা একদম রামবান। তোমরা অন্তত একবার এটা করে দেখো, অনেকটাই তোমরা উপকার পাবে। এটা হলো থার্ড টিপস। ফোর্থ টিপসটি যেটি হলো হট ক্লথ প্রেস। আমরা কি করব, কোনো তাওয়া গরম করে নিয়ে এসে কোনো পরিষ্কার কাপড়, পাতলা সুতির কাপড় নিয়ে অথবা কোনো রুমাল বেবিদের রুমাল যে আছে সেগুলো ভাঁজ করে তাওয়ার উপরে রেখে প্রথমে আমরা এইটাতে দেখব যে টেম্পারেচারটা ঠিক আছে, কারণ বেশি গরম যেন না হয়। বেবিদের স্কিন খুবই সেনসিটিভ, পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই এখানে প্রথম লাগাবো। যদি মনে হয় বেবিদেরকে দেওয়া যাবে তখনই বেবির ছাতিতে, বেবির পায়ে, হাতে, বেবির বুকে আমরা আস্তে আস্তে প্রেস করলে কি হয়, বেবিদের মধ্যে যে কফগুলো জমা হচ্ছে সেগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে এবং সমস্ত সিস্টেমগুলো খুলে যাবে। আর অয়েল ম্যাসাজ করার পর যদি এটা করা হয় তাহলে তো আরও খুবই ভালো হয়। তো ফোর্থ টিপসটি হলো সেটা হলো হট ক্লথ প্রেস। এরপরের টিপসটি হলো ডেইলি ম্যাসাজ। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি বেবিদেরকে ডেইলি রেগুলার বেসিসে বেবিদেরকে ম্যাসাজ করা উচিত। ম্যাসাজ এমন একটা জিনিস যেটা রেগুলার করলে বেবিদের যে কোষগুলো ব্লক হয়ে থাকে সেইগুলো কি হয়, খুলে যায়। খুলে গেলে কি হয়, বেবিদের অনেকটা ঠান্ডাটাও কম লাগে আর কি হয়, সিস্টেমগুলোও খুলে যায়, বেবিদের খুবই কমফোর্টেবল মনে হয়। তো আমি মনে করি বেবিদেরকে রোজই বাদ দেওয়ার আগে অয়েল ম্যাসাজ করা, বডি ম্যাসাজ করা খুবই দরকার। এটা হলো ফিফথ টিপস। সিক্স টিপসটি যেটি হলো 6 নম্বর টিপসটি হলো সেটি হচ্ছে 6 মান্থ ওপরে বেবিদের জন্য, সেটি হলো লিকুইড ফুড। এই সময় বেবিরা যখন অসুস্থ থাকবে, ঠান্ডা লেগে গেলে বেবিদেরকে যতটা পারো লিকুইড ফুড খাওয়াও। লিকুইড ফুড বলতে স্যুপ খাওয়াতে পারো, পালং শাকের স্যুপ, গাজরের স্যুপ, টমেটোর স্যুপ, চিকেন স্যুপ। সব থেকে এটা খুবই ভালো বেবিদের জন্য চিকেন স্যুপ। তো বেবিদেরকে যতটা পারো স্যুপ খাওয়াতে পারলে বেবিরাও অনেকটা কমফোর্টেবল ফিল করে। 7 নম্বর যে টিপসটি হলো সেটি হলো খুবই ইম্পর্টেন্ট। বাচ্চারা অসুস্থ থাক না থাক, আমি মনে করি প্রত্যেকটা পেরেন্টসের বাড়িতে এটা অবশ্যই থাকা উচিত। সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ স্লাইন ড্রপস। এটা বেবিরা অসুস্থ না থাকলেও বেবিদের নাকে যদি 1 থেকে 2 ফোঁটা যদি
ড্রপ দিয়ে দাও বেবিদের, তাহলে কি হয় ওদের মধ্যে যে সিস্টেমগুলো ব্লক হয়ে থাকে সেগুলো পরপর খুলে যায়। তো এটা তো আমি মনে করি প্রত্যেকের বাড়িতে থাকা উচিত। যদি বেবিদের ঠান্ডা লেগে যায়, নাক ব্লক হয়ে যায়, তো এটা খুবই ভালো উপায়। এটা এমন কিছু নয়, এটা প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। তো এটা হলো 7 নম্বর টিপস। 8 নম্বর টিপসটা যেটা হলো সেটা হলো স্পঞ্জ বাথ। বেবিরা স্পঞ্জ বাথটা যদি বাচ্চারা অসুস্থ থাকে, তাদের গায়ে জ্বর থাকে, তাহলে আমি বলবো যে হচ্ছে ওদেরকে নর্মাল ওয়াটারে চান না করিয়ে ওদেরকে যেমন রেগুলার চান করা হয় তেমন চান না করে ওদেরকে স্পঞ্জ বাথ দিলে তাহলে কি হয়, ওদের অনেকটাই সুস্থ ফিল করে, অনেকটাই বেটার ফিল করে। 8 নম্বর টিপসটা হলো স্পঞ্জ বাথ। লাস্টের যে টিপসটা আমি বলবো সেটা হলো সাইড স্লিপিং। তো বেবিরা এই সময় যদি সর্দি কাশি হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, বেবিদের শুতে ভীষণই আনকমফোর্টেবল লাগে। তো বারবার কাশে, যার জন্য ঘুমোতেও পারে না। সোজা মাথায় কিছু না থাকলে তখন কি হয়, যে মিউকাসগুলো থাকে মাথার উপর চলে যায়, তখন ওদের মাথাটা ভীষণ ভারী মনে হয়, তখন আনকমফোর্টেবল ফিল করে। মাথার নিচে যদি একটা বালিশ অথবা পাতলা কাপড় দিয়ে দেওয়া হয়, 30 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি বেবিদেরকে শোয়াও, তাহলে কি হয়, ওদের কাশিটাও কম আসে আর ওরা খুব শান্তিতে ঘুমায়ও। তাছাড়া স্লাইড স্লিপিং করেও শোয়াতে পারো। সাইড স্লিপিং করে শোয়ালে তাহলে কি হয়, ওরা নিঃশ্বাসটা নিতে ভালো পারে। তো এটা অন্তত তোমরা লক্ষ্য রেখো। বেবিদেরকে ঠান্ডা লাগলে মাথায় অবশ্যই কিছু না কিছু দিও আর সাইডে স্লিপিং করে শুয়ে। আমি লাস্টে একটাই কথা বলবো, এত সব কিছু করার পরেও যদি বেবিদের ঠান্ডাটা লাগা যদি না কমে, তাহলে অবশ্যই বেবিদের ব্যাপারে বেশি রিস্ক না নেওয়াই ভালো। তো অবশ্যই তোমরা ডক্টরের কাছে যেও, ডক্টর যেই ওষুধ রেকমেন্ড করবে অবশ্যই তোমরা দিও। ব্যাস আমার এইটুকুই বলার ছিল। এগুলো যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।